বন্ধুরা আজকে করে লইতেছি কুমড় দিয়ে আলু দিয়া ভাজি। তো এটা নর্মালি সবাই করে, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এদিকে আমি এডি কাইটটা সেটা ধুইয়া লাইছি, ধুইয়া কড়া গরম করে সেটা আমি কালি জিরা সম্বাদ দিছি, দিয়া সেটা কুমড় আলুগুলি দিয়া লাইছি, দিয়া সেটা হলুদ নুন একটু লঙ্কা করে দিছি, কয়টা কাঁচা লঙ্কাও দিছি, দিয়া সেটা এটি আমি নাড়াচাড়া দিয়ে একটু ঢেক্কা দিন। তো ঢেক্কা দিলে এটি একটু সিদ্ধ হয়ে যাবো। দেখো আমার এটি সিদ্ধ হয়ে গেছে, আর মোটামুটি আমি এটা ঢাকনাটা উড়াই লাইছি। এখন এটি আর একটু ভাজা ভাজা হইব, কমই হয়েছে ভাজাটা, আর একটু ভাজা ভাজা করুম। আর এটা দিয়া সেরা একদম ভাজি দিয়ে গরম গরম ভাত দিয়া খাইতে খুবই টেস্ট লাগে, সেই সেরা স্বাদ।